গুড মর্নিং গুড মর্নিং। আজ আমাদের গ্যাংটক থেকে বেরোনোর দিন। তো আমি উঠে গেছি অনেক সকাল সকাল। বাইরের পরিবেশটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। শিউলি এখনও ঘুমাচ্ছে, ওকে না ডাকলে ঘুম থেকে উঠবে না। ওঠো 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 ওঠো, নো ডিজাইন বাবা, ওঠো ওঠো। হ্যাঁ মর্নিং, ওঠো। এখন বাজে 8:30। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমাদের গ্যাংটকের লাস্ট দিন, তো আমরা রেডি হয়ে গেছি। এবার আমরা বেরোবো। ব্রেকফাস্ট আমাদের উপরে রেডি হয়ে গেছে, হয়তো আমরা যাবো খোঁজ নিতে। দেখি ব্রেকফাস্ট সেরে আমরা পুরো বেরোচ্ছি। আর তোমরা পুরো ব্লগ দেখবে, বাকি সমস্ত ব্লগ আমি একে একে দিয়ে দিচ্ছি। দেখে কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগবে লাইক কমেন্ট, চ্যানেলটা অবশ্যই শেয়ার করো। ওকে, সঙ্গে থাকো। কেমন লাগলো তন্ময় তোমার এখানে ঘুরে? ভালোই লাগলো, তবে গ্যাংটকে ঠান্ডা কমে গেছে আগের থেকে অনেক। একদম, দেখো আমরা শীতের ড্রেস পরি। হয়তো আগামী 10 বছর আরও হেরফের হবে। ঠিক আছে, ভালোই লাগলো। আর বাকি তো তোমরা ভিডিওতে দেখবেই, সঙ্গে থাকো। চলো টাটা। এই হোটেলের নাম হচ্ছে গ্রিন তারা হোটেল, আমার আগের ব্লগেও বলা আছে এটা। আমাদের সকালের ব্রেকফাস্টে ছিল ব্রেড অমলেট। চায়ের কালারটা দেখি বুঝতে পারছো, ভীষণ টেস্টি ছিল চাটা। দেখো আমরা এবার বেরোচ্ছি, আমাদের লাগেজ রেডি, তন্ময় রেডি। তো আমাদের গাড়ি হয়তো চলে এসছে। আমরা এখানে ছিলাম, এই যে দিদি আমাদের রান্না বান্না করে খাইয়েছেন, অসাধারণ রান্না, আমার খুব পছন্দ হয়েছে। আজকে সকালেও যেটা খেয়েছি খুব খুব ভালো লেগেছে খেতে। আর খেয়ে মানে এই রান্নাটা পুরো মনে হচ্ছে বাড়িতে বসেই খাচ্ছি, মানে পুরো ঘরোয়া রান্না, খুব ভালো খেলাম। তোমরাও এখানে আসতে পারো, আর রান্না খেয়ে বুঝতে পারবে যে কত সুন্দর রান্না। মনে হবে ঘরে বসেই খাবার খাচ্ছি, মনেই হচ্ছে না যে এখানে হোটেলের খাবার বা বাইরের খাবার। খুব ভালো লাগলো আমাদের। আর আমরা এখন ফিরছি, তাই আমরা একটি ছবি তুলে নিলাম এই দিদির সাথে। আচ্ছা ঠিক আছে, দিদি নাম দিদি? আমার নাম জুলিনা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্য আসবে যদি আসেন তো। একদম একদম, একটু ছবি সেলফি নিলাম। ওনারাই আমাদের হোটেল থেকে গাড়ি করে দিলেন আমাদের বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। তন্ময় লাগেজ নিয়ে দাঁড়িয়ে, গাড়ি চলে গেল। চলো। আমাদের এখানকার স্ট্যান্ড থেকে শিলিগুড়ি পর্যন্ত যাওয়ার জন্য এসি বাস বুকিং অলরেডি আগে থেকেই করা ছিল। আমাদের এখানে এসে দিদি, রবিদা, তোজোর সাথে দেখা হয়ে গেল। আমরা একসাথেই ফেরার টিকিট বেরোলাম। অনেক কিছু করতে পারেনি, রূপে হয়নি। এটা হচ্ছে ইয়াকে দুধ দিয়ে তৈরি একটা চিংগাম। সবাই দিচ্ছি
বাসে উঠছে তো যে কানছে। বাসের মধ্যেও তোজো দুষ্টুমি শুরু করে দিয়েছে। খাবো পাঁপড়, সামনে এতক্ষণ খেলো এটা, এই যে এটাকে বলে আড়ু, আড়ু খেলো তন্ময়, খেতে বললো ভালো, বেশ আমি কখনো খাইনি, ফুলের মতো অনেকটা পাহাড়ি ফল। এটা হচ্ছে পপকর্ন, আর তন্ময় এখন পাপড়ি করতে, সকালে আমরা খেয়েছি। শিলিগুড়ি এসএনটি বাস স্ট্যান্ড থেকে আমরা ম্যাজিক গাড়ি করে নিয়েছি, লাগেজ থেকে সব উপরে এখানে তুলে দেওয়া হয়েছে। এখন আমরা যাচ্ছি ভাড়া মাত্র 30 টাকা, অটো ছিল, রিজার্ভ করলে 200 টাকা। তো যাই হোক, এটা আমাদের কাছে রিজনেবল মনে হয়েছে, তাই আমরা ম্যাজিক গাড়ি করলাম। ফাইনালি আমরা এনজেপি পৌঁছে গেলাম। দেখো আমাদের লাগেজ সব ঠিকঠাকই আছে, সমস্যা নেই। একটু খাবো না। কেমন হয়েছে? दार्जिलिंग हुए प्लेटफॉर्म नंबर 3 पर आ चुकी है। धन्यवाद। আমাদের ফেরার ট্রেনের টিকিট দার্জিলিং মেলেছিল, তো আমাদের সঠিক সময় এনজিপি থেকে ছেড়ে দিয়েছে আমাদের গাড়ি। ট্রেনটা একবারে সঠিক সময় আমাদের বর্ধমান পৌঁছে দিয়েছে। বর্ধমান যখন ঢুকলাম তখন ঘড়িতে বাজে 4:15। বর্ধমানে নামার পরে এখানে কিছুক্ষণ আমরা বসে থাকলাম। বসে থাকার পরে আমাদের দেখো এটা সকালে ব্রেকফাস্ট এখানে সেরে নিয়েছি। তো তারপর আমাদের ট্রেন ছিল 5:30টায়। 5:30টায় ট্রেন ধরে আমরা বাড়ি ফিরি। তো তোমাদের পুরো ব্লগ দেখে কেমন লাগলো সেটা জানিও। আর তোমরা চাইলে আমার গ্যাংটকের আরও যে ব্লগগুলো আছে আমার চ্যানেলে দেওয়া, সেটাও দেখতে পারো। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা।